আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি রাইহান মুস্তাফিজ। প্রথমেই আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই দ্য আরবান্স ইউটিউব চ্যানেল এবং ফ্রাইডে কমেন্ট বক্সে। বন্ধুরা, আজকের এই ইম্পর্ট্যান্ট ভিডিওতে আমি আপনাদের বেশ কিছু গুরুত্বপূর্ণ কমেন্ট পিক আপ করেছি, যেগুলো আপনারা পিসি রিলেটেড, টেকনোলজি রিলেটেড যেগুলো জিজ্ঞাসা করে থাকেন, কিন্তু যেগুলো নিয়ে সেপারেট ভিডিও বানানো সম্ভব হয় না, কারণ টপিকগুলো অতটা বেশি বড় নয়, কিন্তু টপিকগুলো অনেক গুরুত্বপূর্ণ। সেই জন্যই আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন, পুরোটা আশা করছি আপনাদের ভালো লাগবে। তার আগে যদি আমরা কথা বলি আজকে আমাদের সোশ্যাল মিডিয়া শাউট আউটের ব্যাপারে, তারা রয়েছে মাসরুড ভাই, তাছাড়া রয়েছেন শিমু চৌধুরী, তাছাড়া রয়েছেন পাপড়ি মজুমদার এবং রয়েছেন আশরাফুল ভাই। আপনাদের প্রত্যেককে অসংখ্য বেশি ধন্যবাদ এইভাবে দ্য আরবান্সের সঙ্গে জুড়ে থাকার জন্য। আপনারা যদি জুড়ে থাকতে চান তাহলে ফলো করে নিন আমাদের সোশ্যাল মিডিয়া বিভিন্ন পেজ, যেমন ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার। তাহলে আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি রাইহান মুস্তাফিজ। তাহলে চলুন আর দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, এখানে আমরা প্রথম কমেন্ট যেটা পিক আপ করেছি সেটা রয়েছে এমডি তোফাল আহমেদের তরফ থেকে। তো ভাই বলছেন যে হ্যাশট্যাগ ফ্রাইডে কমেন্ট বক্স। ভাই, ফাস্ট র্যাম যেমন 3200 মেগাহার্জ ভার্সেস 2666 মেগাহার্জ গেমের ক্ষেত্রে কি ম্যাটার করে? নিচে লিখেছেন আয়ান ব্যাপারী, এএমডি এর ক্ষেত্রে যত স্পিড তত বেশি এফপিএস পাবেন 3200 মেগাহার্জ, আর 2666 মেগাহার্জের র্যাম এ অনেকটাই তফাৎ পাবেন। তো ভাই, আপনি কিছুটা ঠিক বলেছেন আয়ন ব্যাপারে, কিন্তু অ্যাকচুয়ালি যেটা উত্তর সেটা হচ্ছে এএমডি স্পেসিফিক্যালি রাইজেন প্রসেসরে হাই ফ্রিকোয়েন্সি মেমোরি মডিউলকে যদি আমরা ইউজ করি, যেমন হচ্ছে আপনি বললেন যে 2666 থেকে 3200 মেগাহার্জ, তো যে প্রসেসরটা আমরা ইউজ করবো সে স্পেসিফিকলি সেই প্রসেসরটা কতটা রিকোয়ারমেন্ট করে। যেমন কিছু কিছু প্রসেসর রয়েছে যেগুলো 2933 মেগাহার্জ অবধি সাপোর্ট করে, তো সেক্ষেত্রে সেগুলোতে 3000 মেগাহার্জের র্যাম লাগালে আমরা ভালো পারফরমেন্স পাবো। সেখানে 3200 মেগাহার্জ র্যাম আপনি লাগালেও যা, না লাগালেও তাই। যেখানে 3200 মেগাহার্জ অবধি সাপোর্ট করে, সেখানে যদি আপনি 3200 মেগাহার্জ দেন, সেক্ষেত্রে আপনাদের বেশি ভালো পারফর্ম করবে। ইন্টেল স্পেসিফিকলি আরও বেশি ভালো পারফর্ম করবে এএমডির ক্ষেত্রে এবং রাইজেন প্রসেসরের ক্ষেত্রে, কারণ আমরা জানি রাইজেন প্রসেসরে ধরুন 8টা কোর 16টা থ্রেডের একটা প্রসেসর রয়েছে এবং তাতে 32 MB L3 ক্যাশ রয়েছে। সেখানে দুটো সিসিএক্সে সেটা ভাগ করা থাকে, উপরেরটাতে 4টে কোর 8টা থ্রেড, নিচেরটাতে 4টে কোর 8টা থ্রেড এবং 32 MB L3 ক্যাশকেও 16 MBতে ভাগ করা থাকে এবং দুটোকে কানেক্ট করা থাকে হচ্ছে ইনফিনিটি ফ্যাব্রিক দিয়ে। এবং এই দুটো যে কোড রয়েছে এগুলোর মধ্যে যে কানেকশান সেটা কত স্পিডে ঘটবে সেটা ডিপেন্ড করে আমাদের র্যামের ফ্রিকোয়েন্সির ওপর। মানে আমরা যদি 3200 মেগাহার্জের র্যাম লাগাই, সেটা আমাদের যে দুটোর কোর কমিউনিকেশান ঘটবে, যে 32 MB L3 ক্যাশগুলোর মধ্যে যে কমিউনিকেশান ঘটবে সেটা আরও ফাস্ট ঘটবে একটা 2666 মেগাহার্জের থেকে। আশা করছি আপনাকে বোঝাতে পারলাম। এরপর চলে যাব আমাদের পরবর্তী প্রশ্নের দিকে, যেটা করেছেন কিং। তো কিং বলছেন 2666 বাস র্যামের সাথে 3200 বাস এর র্যাম ইউজ করলে প্রবলেম কী হবে প্লিজ। তো আমি আগেও একটা ভিডিওতে এটা উত্তর দিয়েছি, আমি ছোট করে জাস্ট আপনাকে বলতে চাই। ধরুন আমি দুটো র্যাম ইউজ করলেন, একটা 8GB 2666, একটা 8GB 3200 মেগাহার্জ। সেক্ষেত্রে আপনার যে র্যামের ফ্রিকোয়েন্সিটা কম রয়েছে, ধরুন এই দুটোর মধ্যে কম রয়েছে কোন র্যামের ফ্রিকোয়েন্সি, 2666 মেগাহার্জের, তো সেক্ষেত্রে যে র্যামটার ফ্রিকোয়েন্সি বেশি, যেটা 3200 মেগাহার্জের র্যাম, সেটাও নিজেকে ডাউন ক্লক করে 2666-এ চলতে শুরু করবে। কারণ এখানে আমাদের যে মাদারবোর্ড রয়েছে সেটা সবসময় কী চাইবে, একটা স্টেবল পারফরমেন্স করতে। সেক্ষেত্রে দুটো র্যামেরই সেম ফ্রিকোয়েন্সি এরা কিন্তু করে দেবে। আশা করছি বুঝতে পেরেছেন। এরপর চলে যাব পরবর্তী প্রশ্নের দিকে, যেটা করেছেন আহমেদ সাইদি। তো আহমেদ ভাই কি বলছেন, ভাই 30K এর মধ্যে ভিডিও এডিটিং গেমিং পিসি বিল্ড করে দেখান প্লিজ, ডাব ফ্রম বাংলাদেশ। তো সেক্ষেত্রে বলতে চাই যে 30K এর মধ্যে পিসি বিল্ড আমি খুব তাড়াতাড়ি আনবো, ইনশাল্লাহ কালকেই আনতে পারবো, কারণ আমি স্ক্রিপ্টিং এখানে অলরেডি করা শুরু করে দিয়েছি। আশা করছি কালকের মধ্যে ভিডিওটা পেয়ে যাবেন। এরপর চলে যাবো আমাদের পরবর্তী প্রশ্নের দিকে, যেটা করেছেন ইফতে অফিসিয়াল। তো ভাই বলছেন হ্যাশট্যাগ ফ্রাইডে কমেন্ট বক্স। ভাইয়ের অনেক বড় একটা কমেন্ট রয়েছে, দেখতে পাচ্ছেন। গ্রাফিক্স কার্ড ছাড়া কম্পিউটার নেই, তাহলে কি অ্যাডোবি প্রিমিয়ার প্রো দিয়ে ফটো এডিটিং করতে পারবো বা ভিডিও এডিটিং করতে পারবো? প্রসেসরের গ্রাফিক্স দিয়ে ভিডিও এডিটিং সম্ভব, প্রসেসরের গ্রাফিক্স দিয়ে ফটো এডিটিং সম্ভব। i5-10400F এর ফুল সেট আপ সাজেস্ট করুন। তাছাড়া উইদাউট জিপি রেন্ডারিংয়ে খুব বেশি সময় লাগবে, ইউপিএস হিসেবে কোনটা নিলে ভালো হবে? হিউজ লাভ ফ্রম বাংলাদেশ। তো ভাই, আমি এখানে আপনার কয়েকটা প্রশ্নের উত্তর দিয়ে দিচ্ছি, যেগুলো হচ্ছে i5-10400F এর সাথে ফুল সেট আপ আমি পরে একটা সাজেস্ট করে দেবো। কিন্তু ফটো এডিটিং, ভিডিও এডিটিং, গেমিং সব কিছুই উইদাউট একটা ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড করা সম্ভব। সেটা আপনি ইন্টেলের যে ইনবিল্ড আলট্রা এইচডি গ্রাফিক্স রয়েছে বা এএমডির যে রেডনের ভেগা 8 বা ভেগা 11 যেটা রয়েছে, এপিইউ যেগুলো রয়েছে, সেগুলো দিয়ে করা পসিবল। কিন্তু
তাতে অনেক বেশি ল্যাগ বা ফ্রিজিং আপনি দেখতে পাবেন। সেখানে আপনার ধৈর্যের ব্যাপার হবে। ধরুন একটা এডিটিং আপনার করতে নর্মালি সময় লাগলো গ্রাফিক্স কার্ড দিয়ে 5 মিনিট, সেটা উইদাউট গ্রাফিক্স কার্ড আপনার লেগে যাবে 1 ঘন্টা। তো সেক্ষেত্রে আপনি কি 1 ঘন্টা ধৈর্যশীল? সেক্ষেত্রে আপনি যদি বলেন না টাইম ইজ মানি, আপনি যদি বেশি মানি এখানে স্পেন্ড করেন, ভালো মতো একটা পুরো পিসি বিল্ড সেট আপ করেন, সেখানে আপনার সময় বাঁচবে আর কিছুই নয়। আপনি একদম বেসিক একটা যে পিসি রয়েছে সেখানেও আপনি করতে পারবেন আরামসে। যেখানে গ্রাফিক্স কার্ড নেই সেখানে আপনি ভিডিও এডিটিং, ফটো এডিটিং করতে পারবেন। তবে আমার সাজেশন, আপনি যদি উইদাউট গ্রাফিক্স কোনো প্রসেসর কিনতে চান, সেক্ষেত্রে এএমডির যে এপিইউগুলো রয়েছে সেই এপিইউগুলো আপনি বেশি চুজ করার চেষ্টা করুন। যেমন 3200G বা 2200G, 3400G এগুলো চুজ করার চেষ্টা করুন, বা নতুন জেনারেশনের যে এপিইউ আসছে সেগুলো চুজ করার চেষ্টা করুন। সেখানে আপনি বেশি ভালো পারফরমেন্স পাবেন। তবে একটা জিনিস মনে রাখবেন, এপিইউ চুজ করার ক্ষেত্রে র্যামকে অবশ্যই ডুয়েল চ্যানেলে লাগাবেন এবং 16GB র্যাম চুজ করবেন, কারণ এখানে গ্রাফিক্সের জন্য এটা 2GB র্যাম কিন্তু এখানে শেয়ার খেয়ে থাকে। সেক্ষেত্রে 16GB র্যাম 8GB করে দুটো স্টিক আপনি ইউজ করবেন। এবং যতটা ফ্রিকোয়েন্সি অবধি সাপোর্ট করে, যদি 2933 অবধি মেগাহার্জ অবধি সাপোর্ট করে এপিইউটা, তাহলে 3000 মেগাহার্জের র্যাম লাগাবেন। যদি 3200 মেগাহার্জ সাপোর্ট করে সেই অনুযায়ী লাগাবেন। তবে ডুয়েল চ্যানেল অবশ্যই লাগাবেন। আশা করছি উত্তরটা পেয়েছেন। এরপর চলে যাব পরবর্তী প্রশ্নের দিকে, যেটা করেছেন মুমিনুল ইসলাম। উনি বলছেন, ভাই আমি এর আগে 2টা ভিডিওতে কমেন্ট করে বলেছিলাম এক্সএমপি নিয়ে একটা ভিডিও চাই, বাট কোনো রিপ্লাই পাইনি, কেন? লাভ ফ্রম বাংলাদেশ। তো এক্সএমপি প্রোফাইল নিয়ে আপনি একটা ভিডিও চেয়েছিলেন। তো এক্সএমপি আমি যদি ছোট করে বলি, এক্সএমপি মানে হচ্ছে এক্সট্রিম মেমোরি প্রোফাইল, যেটা হচ্ছে ইন্টেলের তরফ থেকে একটা ওটা সিস্টেম, যে এক্সট্রিম মেমোরি প্রোফাইল। ধরুন আপনি একটা র্যাম কিনলেন 3200 মেগাহার্জের, সেই র্যামটার বেস ফ্রিকোয়েন্সি নর্মালি থাকে 2133 মেগাহার্জ, কিন্তু আপনার প্রসেসর সাপোর্ট করে 3200 মেগাহার্জ অবধি। সেক্ষেত্রে কী হয়, ইন্টেল এক্সএমপি প্রোফাইলকে যদি আপনি ইনেবল করেন, তাহলে কী হবে, আপনি মাদারবোর্ডের ধরুন বায়োসে গেলেন, ইন্টেল এক্সএমপি প্রোফাইলকে ইনেবল করলেন। এটা এমন একটা প্রোফাইল যে প্রোফাইলের মধ্যে আপনার র্যামটা হায়েস্ট কত ফ্রিকোয়েন্সি অবধি যাবে বা আপনার প্রসেসর কত ফ্রিকোয়েন্সি অবধি যায়, সেই সমস্ত রিলেটেড ডেটা এখানে কিন্তু কালেক্ট করা থাকে। তাছাড়াও এখানে যখন আপনি 3133 থেকে 3200 মেগাহার্জে যাবেন, সেই সময় যাওয়ার ক্ষেত্রে কতটা আপনার বেশি ভোল্টেজ রিকোয়ারমেন্ট হবে বা সেখানে লেটেন্সিতে কীরকম ধরনের চেঞ্জেস আসবে, সেই সমস্ত কিছু কিন্তু এই প্রোফাইলের মধ্যে একসাথে বলা থাকে। সেক্ষেত্রে যখন আপনি এক্সএমপি প্রোফাইলটা জাস্ট অন করে দেবেন, আপনার প্রসেসরটা অটোমেটিক্যালি যেটা আপনার র্যামের ফ্রিকোয়েন্সি রয়েছে হায়েস্ট, প্রসেসর না র্যামের, যেটা আপনার র্যামের হায়েস্ট ফ্রিকোয়েন্সি রয়েছে, সেই ফ্রিকোয়েন্সিতে অটোমেটিক্যালি এটা ওভারক্লক হয়ে যাবে উইদাউট আ প্রবলেম। আশা করছি উত্তরটা পেয়েছেন। এরপর চলে যাব আমাদের পরবর্তী প্রশ্নের দিকে, যেটা করেছেন নঈম। উনি বলছেন, নিড হেল্প, সাহায্য প্রয়োজন বাংলাদেশ থেকে। এই মাসের মধ্যে পিসি বিল্ড করতে চাইছেন। ওভারঅল পুরোটা একটা বড় কমেন্ট। ওভারঅল বলতে চাইছেন এই মাসের মধ্যে 75,000 টাকার পিসি বিল্ড করতে চাইছেন। দুটো পথ, একটা হচ্ছে Ryzen 5 3600-এর সঙ্গে একটা বেসিক গ্রাফিক্স কার্ড, আর একটা রয়েছে শুধুমাত্র ইন্টেল i7 10700K দিয়ে পিসি বিল্ড করবেন। পরে গ্রাফিক্স কার্ড এলে 25-30 হাজার টাকার মধ্যে গ্রাফিক্স কার্ডে আপডেট করবেন। তো কোনটা আমি সাজেস্ট করি? আমার সাজেশন, অবশ্যই আপনি ডে 1 থেকে ভালো মতো পারফরমেন্স পান। সেক্ষেত্রে যেহেতু 75,000 টাকা দিয়ে পিসি বিল্ড করছেন, কেন Ryzen 5 3600 দিয়েই আপনাকে পিসি বিল্ড করতে হবে? অন্য কি কোনো প্রসেসর মার্কেটে অ্যাভেলেবেল নেই? Ryzen 5 2600 নিতে পারেন। আপনি ইন্টেলের ক্ষেত্রে i5 10400F নিতে পারেন, 9400F নিতে পারেন। তার সঙ্গে একটা মোটামুটি 15-20 হাজার টাকার ভালো মতো মিনিমাম যেন 1050 Ti এই গ্রাফিক্স কার্ডটা চুজ করুন। এবং সেখানে আমি আপনাকে বলছি যে ভাই, আপনার নাইমুল ভাই, আপনি সেখানে কিন্তু বেশি ভালো পারফরমেন্স পাবেন। হ্যাঁ, তবে যদি আপনি খুব তাড়াতাড়ির মধ্যে একটা গ্রাফিক্স কার্ডে আপডেট করতে চান, সেক্ষেত্রে একটা করতে পারেন, i7 দিয়েও করতে পারেন, বা 3600-এর সঙ্গে বেসিক গ্রাফিক্স কার্ড দিয়েও করতে পারেন, কোনো সমস্যা নেই। তবে যেটা কথা হচ্ছে, আপনি যদি গ্রাফিক্স কার্ডে ইনভেস্ট না করেন বা 1 বছর পরে করবেন, সেক্ষেত্রে 1 বছর অবধি কি আপনি ভালো এডিটিং করবেন না? 75,000 টাকা পিসি বিল্ড করছেন, সস্তায় পিসি বিল্ড করছেন না 30,000 টাকার মধ্যে। 75,000 টাকা যেখানে ইনভেস্ট করছেন, সেখানে ভালো মতো পারফরমেন্স তো অবশ্যই চাইবেন। সেক্ষেত্রে আমার সাজেশন এটাই থাকবে, আপনি একটা মিনিমাম যেন 1050 Ti এই গ্রাফিক্স কার্ডটা নিন। সেটার দাম মোটামুটি 18-20 হাজার টাকার মধ্যে হার্ডলি যাবে, যদি অত টাকা দাম হওয়ার কথা নেই, 14-15 হাজার টাকার মধ্যে পেয়ে যাওয়া উচিত। হার্ডলি ধরুন 18-20 হাজার টাকার মধ্যে আপনার খরচ হবে গ্রাফিক্স কার্ডের ক্ষেত্রে। প্রসেসর আপনি Ryzen 5 2600 নিয়ে নিন, i5 10400F নিয়ে নিন, 9400F নিয়ে নিন, আপনি যেটা পছন্দ নিয়ে নিন। কিন্তু যেটা বললাম, আশা করছি আপনাকে বোঝাতে পারলাম। এরপর চলে যাব আমাদের পরবর্তী প্রশ্নের দিকে, যেটা বলছেন বাংলা গেমিং বলছে যে,
রাইজেন 5 3600 প্রসেসরের সঙ্গে কোন গ্রাফিক্স কার্ড নিলে লাইভ স্ট্রিম করতে পারবো ভালো মতো ফ্রি ফায়ার গেম প্লিজ। যেহেতু ফ্রি ফায়ার একটা খুব একটা হাইফাই লেভেলের গেম নয়, তো সেক্ষেত্রে যদি আপনি রাইজেন 5 3600 নেন, একটা ভালো প্রসেসর এটা, তো এই 6টা কোর 12টা থ্রেডের, তো সেক্ষেত্রে আপনি RTX 2060 যদি চুজ করেন, সেক্ষেত্রে আপনার মনে হয় খুব ভালো একটা পারফরমেন্স পেয়ে যাবেন রাইজেন 5 3600-এর সঙ্গে। যদি আপনি আরও হাই এন্ড লেভেলের কোনো গেম খেলতে চান বা সেগুলো স্ট্রিম করতে চান, তাহলে ভালো কোনো গ্রাফিক্স কার্ড যেমন RTX 3060 Ti এ ইনভেস্ট করতে পারেন। আশা করছি উত্তরটা পেয়েছেন। এরপর চলে যাবো আমাদের পরবর্তী প্রশ্নের দিকে, যেটা করেছেন মোর্তজা আল আহমেদ। উনি বলছেন যে AMD ইকুয়াস টু রাইজেন, প্লিজ অ্যান্সার। তো ভাই AMD ইকুয়াস টু রাইজেন না, AMD হচ্ছে একটা ব্র্যান্ড, রাইজেন ওটা হচ্ছে এটা একটা প্রোডাক্ট ক্যাটাগরি। যেরকম ইন্টেলের ক্ষেত্রে রয়েছে i3, i5, i7, i9, এগুলো হচ্ছে একটা প্রোডাক্ট ক্যাটাগরি, ইন্টেল কোর i3। তো আরেকটা এদের মধ্যে আর কী কী প্রোডাক্ট ক্যাটাগরি রয়েছে, ইন্টেলের ক্ষেত্রে পেন্টিয়াম রয়েছে, AMDর ক্ষেত্রেও সেরকম আরও কিন্তু প্রোডাক্ট ক্যাটাগরি রয়েছে, যেমন অ্যাথলন কিন্তু রাইজেন নয়, অ্যাথলন রয়েছে, রাইজেন রয়েছে, এগুলো প্রত্যেকটা আলাদা আলাদা প্রোডাক্ট ক্যাটাগরি। বাজেট অনুযায়ী এখানে একটা ক্যাটাগরিকে বানানো হয়েছে। তো AMD ইকুয়ালস টু রাইজেন নয়, তবে AMDর বেশিরভাগ প্রসেসর বা ভালো ভালো যত প্রসেসর রয়েছে সেগুলো রাইজেন সিরিজের মধ্যে আসে, বা বেশি ভ্যালু ফর মানি বা মোটামুটি আমাদের বেশিরভাগ মানুষ যেটা কেনে সেটা হচ্ছে রাইজেন প্রসেসর। যেমন ইন্টেলের ক্ষেত্রে i3, i5, i7, i9, কিন্তু ইন্টেল মানেই তাই নয়, ইন্টেল মানে তাছাড়াও আরও প্রসেসর রয়েছে যেমন পেন্টিয়াম। সেক্ষেত্রে আশা করছি উত্তরটা পেয়েছেন। এরপর চলে যাবো আমাদের লাস্ট কমেন্টের দিকে, যেটা করেছেন সোশ্যাল সাকসেস। উনি বলছেন দাদা তোমার মতো ভিডিও টপিক কীভাবে পাবো আর কীভাবে রিসার্চ করব, প্লিজ এক্সপ্লেন, প্লিজ অ্যান্সার, লাভ ফ্রম ওয়েস্ট বেঙ্গল। তো ভাই বলছেন যে আমার মতো ভিডিও টপিক কীভাবে পাবেন, তো আমার মনে হয় না আমার ভিডিও টপিক এমন একটা হিউজ কোনো বাম্প আপ। আমার যেটা আমি করি সেটা হচ্ছে আপনারা যে কমেন্টগুলো করেন সেইগুলো থেকেই আমি চেষ্টা করি ভিডিও বানানোর, বা নতুন কোনো কিছু আসলে বা যে নতুন কিছু আপনাদের জানানো হলে সেইগুলো নিয়ে কোনো ভিডিও টপিক বানাই। যেরকম AMDর ক্ষেত্রে নতুন APU লঞ্চ করেছে 5000 সিরিজের, সেটা নিয়ে একটা ভিডিও বানালাম, বা কোনো নতুন কোনো কিছু আসলে মার্কেটে সেটা নিয়ে ভিডিও বানাই, বা আপনাদের কোনো কিছু জানানোর প্রয়োজন হলে, যেটা আপনাদের জানার সত্যিই প্রয়োজন, সেটা নিয়ে ভিডিও বানাই, বা যেটা মনে হয় আপনাদের মধ্যে অনেকেই অনেকবার প্রশ্ন করে থাকে সেটা নিয়ে ভিডিও বানাই, বা যেগুলো যদি টপিকগুলো অনেক ছোটো হয় সেটার উত্তর দিই আজকের এরকম ভিডিওতে, যেটা হচ্ছে ফ্রাইডে কমেন্ট বক্স। আশা করছি বুঝতে পেরেছেন। তাছাড়াও পরিশ্রম করতে থাকুন, কোনো ধরনের সমস্যা নেই। প্রথম দিকে প্রচুর পরিশ্রম করতে হয় ভিডিও টপিক ফাইন্ড করার ক্ষেত্রে, যখন সাবস্ক্রাইবার কাউন্ট অনেক কম থাকে বা বেশি কেউ আপনার ফ্যামিলিতে কানেক্টেড হয় না, কিন্তু আস্তে আস্তে আপনি ভালোবাসা পেতে থাকেন, কানেক্টেড হতে থাকে মানুষ, আস্তে আস্তে কোনো সমস্যা হয় না, ব্যাপারগুলোতে আপনি বুঝতে পারেন। একটা সময় আমি PCB সম্পর্কে যেটা বুঝতাম আজকে হয়তো তার থেকে অনেকটা বেশি বুঝি, কিন্তু এটা হয়তো খুব 1% হয়তো আমি জানি, একটা সময় হয়তো 2% জানবো, 3% জানবো, অনেক বেশি বেশি জানতে পারবো বর্তমান সময়ের থেকে। সেক্ষেত্রে যত আমরা বেশি রিসার্চ করি, যত বেশি পড়াশোনা করি, যত বেশি রিলেটেড একটা জিনিস নিয়ে আমরা থাকি, সেখানে আমরা তত বেশি বুঝতে পারি। আশা করছি উত্তরটা পেয়েছেন। তাছাড়াও আজকের এই ইন্টারেস্টিং ভিডিওটা যদি ভালো লেগে থাকে, প্লিজ একটা লাইক করে দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন লেগেছে, এবং এইরকম ধরনের টেক ভিডিও দেখার জন্য অবশ্যই দারবান্সকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা জোরে প্রেস করে দেবেন। দেখা হবে এরকম একটা ইন্টারেস্টিং টেক ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য গুড বাই, আলবিদা।